আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগ গিক্সের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো এটা সুজুকি জিক্সার বাইক। তো এই বাইকটির একটি সমস্যা, তো ভাই কোথা থেকে আসছে, কী সমস্যা ওনার কাছ থেকে শুনি, তারপরে আমরা সমাধানে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আমি রিয়াজ, আমি আসছি হচ্ছে ঢাকা থেকে। আমার ইঞ্জিনের সামান্য কিছু সাউন্ড হয় যেটা আমার কাছে খুব পেইনফুল মনে হয়, আমার কাছে খুবই বিরক্তি মনে হয়। এই জন্য ভাইয়ার ব্লগ আমি প্রচুর দেখছি, দেখার পরে চিন্তা করলাম যে না, ভাইয়াকে বিশ্বাস করা যায় যে উনি একমাত্র সমাধান আমাকে দিতে পারে। তাই আমি ঢাকার থেকে সকাল 8টায় রওনা দিছি, এই 12টায় এসে ওনার এখানে পৌঁছালাম। দেখা যাক উনি কতটুকু কী করতে পারে। ইনশাআল্লাহ হবে কিছু একটা সমাধান। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন। তো বিষয়টা হলো যেটা, এই বাইকটার হলো ইঞ্জিনের ভিতর থেকে, মানে যেহেতু ক্লাস সাইড খোলা হয়েছিল, মানে গিয়ার শিফটিংয়ের প্রবলেম হয়েছিল। বাট যাই হোক, যে কারণে হোক আপনার একটা ইঞ্জিন থেকে সাউন্ড আসতেছে। সাউন্ডটা হইলো মানে কোনো কিছুর সাথে ঘষা খাচ্ছে এইরকম সাউন্ড। তো চলুন আমরা সাউন্ডটা দেখি, তারপরে সমাধানে যাব। আশা করি বুঝতে পারছেন। মানে বিষয়টা এমন দাঁড়ায়, হয়তো কোনো বেয়ারিং বা কোনো কিছু ভেঙে গেছে, ক্যাটক্যাট ক্যাটক্যাট একটা সাউন্ড করতেছে, মানে কারোর সঙ্গে কারো টাচ হচ্ছে এরকম সাউন্ড। তো আমরা কিটগুলো খুলে সরাসরি কাজে চলে যাবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আল্লাহ নামের উপর এখন আমরা ক্লাস কভারটা খুলবো। তো এই ব্যাগটার সাউন্ডটা অনেক ক্রিটিক্যাল। তো ভাই আসলে অনেক কষ্ট নিয়ে ঢাকা থেকে আসছে। তো দেখি আল্লাহ তাআলার অশেষ রহমতে দেখি চেষ্টা করা যায় কি না। দেখি সাউন্ডটা কোথা থেকে আসে। তো এই নাটটা যে আসলে এত লুজ আমি ভাবতেই পারি নাই। আসলে কাহিনীটা কি দেখতে হবে। দেখছেন নি কাহিনী, ক্লাস হাউজিংয়েরও কাজ করা হয়েছিল। এই যে দেখেন, এগুলো গাড়ি ক্লাস হাউজিং যে কী কারণে কাজ করছে আল্লাহ ভালো জানে, আর মেকানিক ভালো জানে।
তো ভিউয়ার্স, বিষয়টা হলো যেটা আমরা ক্লাস কভারটা খুলে ক্লাস হাউজিং খুলে আমরা বাইকটা স্টার্ট দিলাম। তো বাইকটা আলহামদুলিল্লাহ সাউন্ডটা পারফেক্ট আছে। তো অনেক সময় হতে পারে যে আপনার ওয়েট শেপের বেয়ারিং ভেঙে যায়। ওয়াট শেপের বেয়ারিং হলো আপনার ইঞ্জিনের ভিতরে আপনার একদিকে হলো 63 সুদুই, একদিকে হলো 62 সুদুই। তো যাই হোক, বিষয়টা হলো যেটা এই যে সাউন্ডের কারণে দেখেন যে এখানে রিপিটগুলো করে দিছে। আসলে এই রিপিটগুলো করে দেওয়া ঠিক না। ঠিক না কীরকম, কেন সেটা আমি আগে বলি। এই যে দেখেন, এটা সম্পূর্ণরূপে টাইট করে দিছে। এখন এটা যদি আবার লুজ করে দেই, হাউজিংটা কিন্তু বাতিল হয়ে যাবে, সাউন্ড খারাপ হবে। এই যে স্প্রিংগুলোর কাজ হলো আমাদের পেছনের চাকায় চেন ক্রাঙের সঙ্গে যে ড্রাম রাবারটা থাকে, এই ড্রাম রাবারের কাজকে যখন আমরা গিয়ার শিফটিং করি, ইঞ্জিনের যে একটা প্রেশার চাকার মধ্যে যে আছে, এই রাবারগুলোর মাধ্যমে এই ভাইব্রেশনটা কিন্তু রিমুভ হয়ে যায়। আশা করি বুঝতে পারছেন। তো এই সেম একইভাবে এই যে ক্লাস হাউজিংটা যে এরকম করে দিছে, এটা যখন আপনার মুভমেন্ট করবে এই স্প্রিংগুলোর কাজ কিন্তু ওই ড্রাম রাবারের মতোই আপনার ভাইব্রেশনটা রিমুভ করে দিবে। এখন দেখা গেল যে আপনি 3000 আরপিএমে গিয়ার দিলেন, এটা যদি হার্ড হয়ে থাকে তাহলে গিয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে বাইকটা একটা শব্দ হয় বা আগে যেতে চাবে। যখন এই স্প্রিংগুলোর মুভমেন্ট করবে তখন কিন্তু আপনি 3000 কেন 6000 আরপিএম দিয়ে গিয়ার দিলে আমাদের বাইকটা ধাক্কাবে না বা আগে যেতে চাবে না। আশা করি বুঝতে পারছেন। তো যা করছে এতে কোনো সমস্যা নেই, বাইকটি চলা যাবে। এখন বিষয়টা হলো যেটা, এখন আমরা যেটা সমস্যাটা পেলাম সেটি হলো যেটা এই বাইকটার, আচ্ছা বড় ভাইয়ের কাছ থেকে শুনি যে আসলে কিকারের কোনো কাজকাম হয়েছে কিনা। আচ্ছা ভাই, কিকের সাহেবের কোনো কাজকাম হয়েছিল তো কোনো সময়, একটু বলেন তো দেখি। হ্যাঁ, কিকের কাজ করা হয়েছিল। এই স্প্রিংটা প্রবলেম করছিল, স্প্রিংটা কাজ করতো না। ও ঠিকমতো হয়তো লাগাইতে পারে না। আমি বাসায় যাওয়ার পরে দেখি যে এটা কাজ করে না, অর্ধেক পথে গিয়ে কিকের স্প্রিংটা আর কাজ করে না। কাজ করে না, আচ্ছা তারপরে আবার ঠিক করাইছিলাম। এখন কি হয়েছে তা তো আর আমি বলতে পারবো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো সমস্যা আলহামদুলিল্লাহ আমরা ধরতে পারছি। ক্লাস সাইডটা খোলার কারণে হয়তো বা কিক শেপটা বাইরে হয়ে যাচ্ছে। এখানে কিন্তু পরে স্প্রিং এবং একটা লক থাকে, এটা আমি আপনাদেরকে দেখাইছি। যখন আমরা কিক দিব তখন এই লকটা অন হওয়ার পর এই কিক পেনিয়ামটা কিন্তু কাজ করবে। মানে এই কিক পেনিয়ামের সঙ্গে কিন্তু আমাদের ইঞ্জিনটা স্টার্ট হবে। যখন ইঞ্জিন স্টার্ট হয়ে যাবে, কিক যখন উপরে চলে যাবে, তখন এই পেনিয়ামটা ফ্রি করবে। তো এখানকার যে আপনার লকটা আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে পরে, এটা যদি ঠিকঠাকভাবে কাজ না করে সেক্ষেত্রে এই পেনিয়ামটা কিন্তু সিজ করবে। আর সেম কাহিনীটা কিন্তু এই ব্যক্তির হয়ে গেছে। এখন বিষয়টা হলো যেটা, এই কিক পেনিয়ামটা আসলে সচরাচর অ্যাভেলেবেল মার্কেটে না। এগুলি আসলে 10-20 বছরও নষ্ট হয় না, আমাদের কাজের কারণে সমস্যা হয়ে যায়। তো এখানে যে সমস্যাটা আমরা পেলাম, এই যে আপনারা ক্যামেরায় বুঝতে পারবেন কিনা জানি না, একটু দেখাই, একটু আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা। এই যে আমি এই যে আঙ্গুলটা এখানে দিছি, দেখেন যে পেনিয়ামটা আপনার একদিকে বাঁকা। হ্যাঁ, মানে দাঁতটা একদিকে বাঁকা হয়ে গেছে। এই দাঁতটা দেখেন একদম সুন্দর আছে, মানে একদম স্ট্রেট আছে। আর এইটা দেখেন মানে ঘাড় বাঁকা হয়ে গেছে, ওই যে 90 বছরের বুড়ার মতো ঘাড় বাঁকা হয়ে গেছে। ঠিক আছে, এটাই হলো মূল সমস্যা। যখন এই কিক পেনিয়ামটা আমাদের ফ্রি ঘুরে তখন মূলত আমাদের সাউন্ডে চলে আসতেছে। তো আমরা এই পেনিয়ামটা শুধু খুলে নিলাম আর এই শেপটা এভাবে লাগাই দিচ্ছি। আর বিষয়টা হলো যেটা, যখন কাজ করবে শুধু এই পেনিয়ামটা চেঞ্জ করে লাগাই দিলে হয়ে যাবে। তো বিষয়টা হলো যেটা, এটার যে ভাই সমস্যা আসলে ঢাকায় আসলে বুঝতে পারে নাই, এই জন্য নিয়ে এসে আলহামদুলিল্লাহ অল্প অল্প, মানে কি বলবো, অল্প সমস্যার মধ্যে বিষয়টা আমাদের হয়ে গেছে। যদি এই সাইডে আবার সমস্যা হইতো সেক্ষেত্রে আসলে একটু খরচ অনেক বেশি হয়ে যেত। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অল্পতেই হয়ে গেছে। আর আমরা যখন শুরুতে দেখলেন এই ক্লাস হাউজিংয়ের নাটটা খুললাম, তখন দেখলাম যে নাটটা লুজ ছিল। তো আসলে এটা আসলে অনেক টাইট থাকবে। ওকে,
তো ভিউয়ার্স বাইকটা আমাদের স্টার্ট হয়ে গেছে। তো সমস্যা আমরা এটা সমাধান মানে বাইর করলাম কিক পেনিয়াম যেহেতু আমাদের এলাকার সব জায়গায় খুঁজলাম নাই, ঢাকায় তো পাবে অবশ্যই। কিক পেনিয়াম লাগাই দেবে ইনশাল্লাহ, সাউন্ড ওকে। এখন সাউন্ড শুনুন। মানে আগে যখন এরকম ছিল, আপনারা আগের ভিডিও শুরুর দিকে ভিডিওটা দেখুন, মানে যে কোনো কিছু ভেঙে চুরে গেছে এরকম ছিল। আশা করি বুঝতে পারছেন। মানে বিষয়টা এমন দাঁড়ায়, হয়তো কোনো বেয়ারিং বা কোনো কিছু ভেঙে গেছে, ক্যাটক্যাট ক্যাটক্যাট একটা সাউন্ড করতেছে, মানে কারোর সঙ্গে কারো টাচ হচ্ছে এরকম সাউন্ড। তো আমরা কিটগুলো খুলে সরাসরি কাজে চলে যাবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স বাইকটা তো আলহামদুলিল্লাহ সব শেষ ওকে, বড় ভাইও চালা আসলো, আমিও চালা আসলাম। তো বাইকের এখন আপনার ইঞ্জিনের সাউন্ডটা শুনেন আরেকবার। একদম নিখুঁত সাউন্ড। আর আগে যে যেরকম সাউন্ডে ছিল, এটা মনে হবে যে ইঞ্জিনের ভিতরে কোনো বেয়ারিং নষ্ট হয়ে গেছে, এরকম সাউন্ড ছিল। তো আসলে এগুলো বুঝলেই তো ভালো, না বুঝলে তো অনেক সমস্যা। ইঞ্জিন খুললে দেখা গেলো অনেক একটা খরচের বিষয়। তো ভাই আপনি এখন বলেন যা বিষয় সেটাই বলবেন। আলহামদুলিল্লাহ, যে বিশ্বাস এবং আস্থা নিয়ে আসছি সেই বিশ্বাস এবং আস্থার পরিপূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। যে দূর থেকে আসছি আশাটা সার্থক হয়েছে আলহামদুলিল্লাহ। কোনো সাউন্ড নাই, একদম স্মুথ হচ্ছে, আমি খুশি আলহামদুলিল্লাহ। আপনাকে আরও আল্লাহ ভালো যাজা দান করুন। ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আসছেন। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন, শুরু থেকে শেষ পর্যন্ত আসলে আপনারা দেখলেন বিষয়গুলো। তো আসলে কি বলবো, এইগুলো বিষয় কিন্তু ছোট বিষয়। এই ছোট বিষয় থেকে আমরা অনেক সময় ভুল করে অনেক কিছুই করতে পারি। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।